এই অনুশীলনটি করতে আমাদের যা যা প্রয়োজন: একটি হ্যাঙ্গার, গ্লু বা আঠা, পেন্সিল, কাঁচি, সুতা এবং ৬টি লাল রঙের কাগজ। আমরা আগেই কম্পিউটার থেকে পাখির ছবিটি প্রিন্ট করে নিয়েছি। এখন এই প্রিন্ট করা ছবিটি আমরা কাঁচি দিয়ে কেটে নিব। এখন আসো আমরা সুতাটাকে পরিমাণ মতো কেটে নিই। আমাদের প্রয়োজন ৩টি সুতা। এই অনুশীলনীর জন্য আমাদের প্রয়োজন ৬টি লাল রঙের কাগজ। আমরা সেটি আগেই জোগাড় করে রেখেছি। এখন আমরা একটি কাগজ নিয়ে পাখিটাকে সেটার উপর বসাবো। বসিয়ে পেন্সিল দিয়ে ট্রেস করব। ট্রেস করা শেষ হয়ে গেলে ট্রেস করা কাগজটির সাথে আরেকটি কাগজ যোগ করে দুটি কাগজ আমরা একসাথে সাবধানে কেটে নেব। কাটার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আমরা দাগ বরাবর কাঁচি দিয়ে কাটি। এভাবে কেটে আমরা একসাথে দুটি পাখি বানালাম। এভাবে দুটি দুটি করে আসো আমরা আরো 4টি পাখি বানিয়ে নিই।
এভাবে আমরা মোট 3 জোড়া বা 6টি পাখি বানিয়েছি। এখন আমরা প্রথম পাখির উপরে গ্লু লাগিয়ে নিব। ভালোমতো গ্লু লাগিয়ে পাখিটার উপরে আমরা সুতাটা বসাবো এবং সুতা বসানো হলে দ্বিতীয় পাখিটার গায়ে গ্লু লাগিয়ে প্রথম পাখি এবং দ্বিতীয় পাখিটা জোড়া লাগিয়ে নিব। লক্ষ্য রাখবে দ্বিতীয় পাখির গায়ে যখন আঠা লাগাবে সেটি পাখির অপর পিঠে দিতে হবে। এখন সুতাটাকে মাঝখানে রেখে প্রথম পাখিটাকে দ্বিতীয় পাখির সাথে জোড়া লাগিয়ে নিই। এবার কলম দিয়ে পাখির চোখটা এঁকে নিই। আমাদের প্রথম পাখিটা বানানো হয়ে গেল। এভাবে দ্বিতীয় এবং তৃতীয় পাখি দুটাকে বানিয়ে নিই। আমাদের 3টি পাখি বানানো হয়ে গেল। এবার পাখি 3টিকে হ্যাঙ্গারের সাথে সুতা দিয়ে বেঁধে দিব। এখন আমরা হ্যাঙ্গারটিকে ঝুলিয়ে দেখি কেমন হলো।